তোর কি একটা বদনা দিমু রে? হ্যাঁ তোর একটা বদনা দিতে এই বেটা তুই কই যাস? রেস হবে রেস আমরা আগে পড়ছি অনেক আগে আমরা আগে পড়ছি একটা লাইসেন্স নেই দুইটা ধরে কি কইছস আবার কো দুইটার একটা লাইসেন্স নাই দুইটার একটা লাইসেন্স দাও আই আপনি কোথায় যাচ্ছেন? কিন্তু উল্টা পাল্টা Bonk. এইভাবে ফেডাইলি এটা কি ঠিক হইলো? ও নো রিস্কার ভিতর ঢুকাই দিলি কি লাগে? রিস্কার ভিতর ঢুকাই দিলি এই জায়গা বাক এ লাগাই দিছ কিন্তু আরে বাক মামা তুই জায়গা কইরা আইছ নাকি? না মামা জায়গা তো নাই মামা বাসায় আমি তো ঢুকাবো মামা হাসপাতাল করে বাক চল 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 বাইরে ট্রেনে তুলে দিচ্ছে ও নো বক্তব্য গামছা লয়েছি গামছা সবাই লাগবে তখন দেখতে গামছা অপমান না তো সাঁতার জানে না সাঁতার জানে না ঠিক আছে বাজি হবে বাজি সাঁতারে বাজি হবে
1000 1000 বাজি সবাই থাকি আমার সম্পর্কে ধারণা আছে गाड़ी नहीं है मैं किसी का Oh no! Bang! ये मेरा कोई पीछे ना खामा केरा चोर केरा हाँ तो ठीक है